আজ আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি পাবদা মাছের ঝোল। দেখুন, যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন আমি কিভাবে পাবদা মাছের ঝাল বানাই। এটা বানাতে লাগবে সর্ষের তেল, ফোড়নে লাগবে কালো জিরে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এখানে আছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই লাগবে, বেশি জিনিস লাগবে না। এবার কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলটা গরম হোক। এই মাছে একটু নুন হলুদ মাখিয়ে নেব। পাবদা মাছে সবসময় নুন কম দেবেন, পাবদা মাছ একটু নোনতা টাইপের মাছ থাকে। আর এই তেলের মধ্যে অল্প নুন দিয়ে দেবেন, তাহলে মাছটা ফাটবে কম, নাহলে ওই মাছগুলো ফটফট করে ফাটে। নুনটা তেলের মধ্যে দিয়ে দিলে, আর এই সবজি এই মাছের গায়েও অল্প একটু তেল মাখিয়ে নেবেন। এই দুটো করলে দেখবেন মাছগুলো আর ফাটবে না। মাছগুলো দিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছ কখনো বেশি ভাজবেন না, তাহলে মাছ স্টিফ হয়ে যায়। মিডিয়াম করে ভেজে নেব মাছগুলো, দুটো দুটো করে মাছ ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। দেখুন এরকম ভাজবেন, খুব বেশি না, খুব কম না। এবার তেলে কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে না দিলে কাঁচা লঙ্কা ফেটে যায়। দিয়ে আমি একটু জল দেব, একটু জল দেব। এবার একটা বাটিতে আমি একটু জল নেব, তার মধ্যে 1 চামচি লঙ্কার গুঁড়ো, 1/2 চামচি হলুদ গুঁড়ো, 1 চামচি ধনের গুঁড়ো, 1 চামচি জিরের গুঁড়ো, আর কিছুটা নুন দিয়ে এটাকে আমি গুলে নেব। খুব সুন্দর করে গুলে নেব। ভালো করে গোলা হয়ে গেলে এটাকে আমি তেলের মধ্যে ঢেলে দেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে তেলের মধ্যে, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটু জল দিতে হবে ঝোলের জন্য। যা যেরকম ঝোল খাবেন সেরকম জল দেবেন। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে ফুটে গেছে। এবার আমি এরপরে ধনেপাতা ছড়িয়ে দেব।
আর দুটো কাঁচা লঙ্কা চেরা ছিল, সেটাও দিয়ে দেব। হয়ে গেল পাবদা মাছের পাতলা ঝোল। এবার আমি আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। এইভাবে পরিবেশন করলে দেখতেও ভাল লাগবে, আর এই পাতলা ঝোল গরম ভাতের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা করে দেখুন, ভালো লাগলে আমার চ্যানেলটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।